হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল জার্নি উইথ পিকে। তো আজকে আমাদের জাপানের শখের বাগানে মিষ্টি কুমড়ো গাছের ফুল ফুটেছে। আজকে আমি সেই মিষ্টি কুমড়োর ফুলগুলো উঠাবো এবং মিষ্টি কুমড়ো ফুলের বড়া বানাবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া কী যে মজা লাগে, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি এখন আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজটাকে সাপোর্ট করবেন। ভিডিওটিকে না টেনে ফুল ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কত না সুন্দর দেখেন। ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, মাশাআল্লাহ। তো আমি এখন একে একে ফুলগুলো উঠিয়ে নেব। তো আমি এখন ফুলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের জন্য আমি মসুরের ডাউল ব্লেন্ড করে নিয়েছি এবং কাঁচামরিচ, পেঁয়াজ, একটু লবণ, হলুদ, জিরে গুঁড়া দিয়ে এটা মিক্সড করে নেব। তো আমি এখন একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো। এখন আমি ফুলগুলোকে ব্যাটারের সাথে ভালোভাবে মেখে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমার বড়াগুলো ভাজা শেষ, এখন আমি এগুলাকে তুলে নেব। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এটুকুই। নিজে ভালো থাকবেন, ভালোবাসার মানুষটিকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।